গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ আমি একটা একদম নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন বলতে এটা আমার কাছে নতুন, আর এটা আমার খুব একজন কাছের মানুষ আমাকে রিকোয়েস্ট করেছে। তার নাম হলো সোনালী সরকার। ওর ইচ্ছে আমি এই ভিডিওটা করি, তো ওর কথা মতোই আমি ভিডিওটা করলাম। জানি না কেমন হবে, এই ফার্স্ট টাইম আমি করছি ভিডিওটা। তো দেখো কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও কেমন। আর কেউ যদি আমার পরিবারে নতুন হয়ে থাকো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাও চটপট। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করতে ভুলো না কিন্তু। আর দুঃখের বিষয় কি জানো তো, এখানে দেখো আমি তোমাদের সাথে কত কথা বলেছি, কত গল্প করছিলাম, কিন্তু পরে দেখছি মানে পাশে গান চলছিল পাশের বাড়িতে। তো পরে যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি, প্রথমে আমি কি ভাবলাম বলো তো, যে আমি তো কথা বলছি, গানটা হয়তো অতটাও শোনা যাবে না। এডিট করার সময় দেখছি কি আমি দেখলাম যে আমার কথার থেকে গানটাই বেশি শোনা যাচ্ছে, জানো তো। মনটা একদম ভেঙে গেল। ফার্স্ট টাইম করছি এই ভিডিওটা, আর তারপর এরকম একটা কাণ্ড হলো, মানে ভালো লাগছিল না। কিন্তু কি করব, একটু কথা বলার জন্য পুরো ভিডিওটা আমার নষ্ট হয়ে যেত, জানো তো। তো তার জন্য আমাকে এই ভয়েস ওভার দিতে হচ্ছে। একটু কষ্ট করে মানিয়ে গুছিয়ে নিও কেমন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর হাঁচিতে একদম আওয়াজ হয় না। কটা হলো তোমরা কাউন্ট করে বলো কেমন? আমি আর বলবো না, তোমরা কাউন্ট করে বলবে কটা হলো। হবে না, এটাই দিয়ে দেখি। চোখে শুধু জল আসছে, হাঁচি হচ্ছে না। আর মনে হবে না। মনে হয় আর হবে না। চেষ্টা করছি। কটা হলো ভুলে গেছি। কটা হলো? শেষ, আর পারবো না। কটা হলো জানি না, এডিট করার সময় বুঝতে পারবো। তোমরা কিন্তু জানিও কটা হলো কেমন, আমি একদম ভুলে গেছি। চোখের অবস্থা দেখো। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো আর কটা হলো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।